অলরাইট, সো হে গাইস, আজকে বেরিয়ে পড়েছিলাম বিকেল বিকেল। চলে গিয়েছিলাম আমাদের এখানে কলেজের মাঠে। তো গরম পড়েছে, মাঠে ভালোই ভিড় ছিল। আর মাঠের ঠিক পাশেই আছে এই দোকানটা, যেটা একটা গাড়ির ওপর। তো দোকানটা দেখতে ছোটোখাটো হলে কী হবে, অনেক কিছুই পাওয়া যায় দোকানটাতে। বিকেলে স্ন্যাক্স টাইপের বলতে পারো। তো যারা যারা আসনি এসে খেয়ে যেতে পারো। তো এই করতে করতে আমাদের চলে এসেছিলো অর্ডার। আমরা অর্ডার দিয়েছিলাম চিকেন স্যান্ডউইচ। তো তারপর আমি নিয়ে আসলাম আমাদের অর্ডার। তো দেখো, এখানে দিয়েছে স্যান্ডউইচ আর আলুর চিপস। আর ব্যাপারটা দেখতে খুব ভালো লাগে এরকম। আর এটার দাম নিয়েছিল মাত্র 50 টাকা। তো 50 টাকায় আবার কি চাই। তারপর আমি পটাপট দুটো চিপস মুখে নিয়ে নিলাম, কারণ দেখো আলু চিপস খেতে আমার খুব ভালো লাগে। তো তারপরে এই নিলাম আমি স্যান্ডউইচ। তো স্যান্ডউইচটা ভালোই ছিল খেতে, মোটামুটি চিকেন স্যান্ডউইচ আবার কি হবে। তো যারা খাওনি এসে খেয়ে দেখতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করো।